বন্ধুরা, আজ আমরা একটি ইউনানি ওষুধ নিয়ে আলোচনা করব। আমাদের আজকের ওষুধটির নাম হচ্ছে তুলসী। এটি একটি সিরাপ শরবত, যাকে বলা হয় কাশির সিরাপ। অর্থাৎ ইউনানি ওষুধ সম্পর্কে আমরা অনেকেই জানি যে গাছপালা তরুলতা দিয়ে তৈরি এই ওষুধগুলো বিভিন্ন রোগের জন্য বিভিন্ন কোম্পানি তৈরি করে থাকেন। আজকের রিভিউটি হচ্ছে ফার্মাজেম ল্যাবরেটরিজ ইউনানি, বগুড়া, বাংলাদেশ। তাদের একটি প্রোডাক্ট, এটি হচ্ছে নাম তুলসী। লেখা রয়েছে যে শরবত তুলসী ইউনানি ওষুধ 100 মিলিগ্রাম। এটির খুচরা মূল্য হচ্ছে 60 টাকা। আপনি হয়তো পাইকারি কিনলে আরও একটু কমে কিনতে পারবেন। আর এর কার্যকারিতা যদি বলি, যে কাশ, বুকে কফ, সর্দি ও ইনফ্লুয়েঞ্জাজনিত কাশি, হুপিং কাশি, শ্বাসকষ্ট ও ফুসফুসের দুর্বলতা দূর করতে এই তুলসী ইউনানি ওষুধটি খেতে পারেন। প্রাপ্ত বয়স্কদের জন্য 2 চা চামচ ঔষধ দিনে 3 বার খেতে হবে। আর অপ্রাপ্ত বয়স্কদের জন্য এটি চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত। আর খাবার পূর্বে অবশ্যই বোতলটি চাখিয়ে নিতে হবে। এবার আমি এই তুলসী বা ইউনানি এই ওষুধ সম্পর্কে একটু বলছি। আমরা অনেকেই রয়েছি যারা হোমিওপ্যাথি এবং এই ইউনানি ওষুধের উপর নির্ভরশীল। যখনই কোনো রোগ হয় তখনই আমরা এ ধরনের ওষুধ খুঁজে বের করি এবং সেগুলো খেয়ে থাকি। বন্ধুরা, বাজারে বিভিন্ন ধরনের কোম্পানির ওষুধ প্রচলিত রয়েছে। ধীরে ধীরে আপনারা আমাদের এই চ্যানেলটির মাধ্যমে দেখতে পাবেন যে নাম না জানা অসংখ্য কোম্পানি রয়েছে এই বাংলাদেশের ওষুধ বাজারে। বিশেষ করে ফার্মাসিউটিক্যাল যেই প্রোডাক্টগুলো বাজারে অধিক পরিমাণে বিক্রি হয়ে থাকে, নাম সর্বোচ্চ কিছু কোম্পানিও রয়েছে যারা বিভিন্ন ধরনের বিভিন্ন রোগের বিভিন্ন মোড়কে ওষুধ বিক্রি করে থাকে। কিন্তু আমরা সাধারণ মানুষ চিকিৎসকের পরামর্শ না নিয়েই আমরা এ ধরনের ওষুধগুলো খেয়ে থাকি এবং অনেক সময় বিভিন্ন ধরনের সমস্যায়ও। সেক্ষেত্রে আপনাকে একটি কথা বলবো, আমরা প্রতিটি ভিডিওতে বলে থাকি যে আপনি যদি অসুস্থ হয়ে থাকেন, আপনি একজন চিকিৎসকের পরামর্শ নেবেন, তারপর ওষুধ খাবেন। কারণ নিজে কখনোই ডাক্তার হওয়া যাবে না, তাতে হিতে বিপরীত হতে পারে। আপনার রোগ নির্ণয় করার একমাত্র কারিগর হচ্ছেন চিকিৎসক। তিনি বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পরে আপনার অবস্থা বুঝে আপনার রোগটি নির্ণয় করবেন এবং সেই অনুযায়ী আপনাকে নির্ধারিত ওষুধ দিয়ে থাকবেন। তাই অবুঝের মতো পাড়া মহল্লা থেকে বা এরকম রাস্তার পাশ থেকে ওষুধ কিনে কখনো খাবেন না। তাতে শরীরে সাময়িক ভালো মনে হলেও ভবিষ্যতে এটি মারাত্মক খারাপের কারণও হতে পারে। যা হোক, আমরা আমাদের চ্যানেলটির মাধ্যমে বিভিন্ন কোম্পানির ওষুধের রিভিউ দিব। ভালো মন্দ সব ধরনের ওষুধই থাকবে আমাদের এই চ্যানেলটিতে। আমরা কখনো বলছি না যে আমাদের ভিডিও দেখে আপনি এই রোগের জন্য ওষুধটি খান। আমরা বলছি যে এই ওষুধটি এই কারণে সাধারণত বিক্রি হয়ে থাকে এবং এটির দাম এত, আর এটি কোম্পানি হচ্ছে ইত্যাদি ইত্যাদি। আপনাদের কাজটি হচ্ছে যে আপনি যদি অসুস্থ হন, ভালো ওষুধ চিনে নেওয়ার দায়িত্ব আপনাদের। বন্ধুরা, কথা আর বেশি বাড়াবো না, আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আমাদের আজকের ইউনানি এই ওষুধটি নাম হচ্ছে তুলসী। আপনি হয়তো আপনার পার্শ্ববর্তী ফার্মেসিতে এটি পেয়েও যেতে পারেন। যদি আপনার চিকিৎসক এটি দিয়ে থাকে তাহলে আপনি এটি কিনে খেতে পারেন।